ভুলটা আমারই ছিল, নিজের যোগ্যতা না দেখেই ভালোবেসে ফেলেছি। কোনো কিছু পুরো না পড়লে যেমন পরিপূর্ণ অর্থ বোঝা যায় না, ঠিক তেমনভাবে কখনো কষ্ট না পেলে কষ্টের অর্থ বোঝা যায় না। চাকরি আর টাকা দেখে মেয়ের বিয়ে দেবেন না, আগে ভাবেন ছেলেটা মানুষ কিনা। কারণ ভাত কাপড়ের জন্য মেয়ে মরে না, মরে অমানুষের অত্যাচারে। সৎ পথে কঠোর পরিশ্রম করে হলেও নিজের অবস্থান উপযুক্ত স্থানে দাঁড় করিয়ে নাও, না হলে তুমি যাদের উপকার করছো তারাই একদিন তোমাকে উপহাস করবে। জীবনটা একটা অভিনয় মাত্র, সময়ের সেরা অভিনয়কারী হয়ে যদি বাঁচতে পারি তাহলে আর কি লাগে। কোনো আনন্দ হাসি, কখনো মিথ্যে হাসি, কখনো নীরবে নীরবে কাঁদি। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না, মিষ্টি কথার আড়ালে অনেকেই খারাপ চরিত্র থাকে। কিছু মানুষ আছে তারা যতই কাছে থাকুক না কেন কখনো আপন হয় না, শুধু আপন সেজে থাকার অভিনয় করে মাত্র। তুমি বায়না করেছিলে ভালোবাসতেই হবে, আমি ভালোবাসলাম, সব কিছু উজাড় করে দেওয়ার পর আমি যখন বায়না করলাম থেকে যাও, ঠিক তখনই তুমি আকাশের মতো রং বদলালে।